আচ্ছা ভাই, এটা হচ্ছে আপনার বড় গোডাউন। হ্যাঁ, এখান থেকে আর কি তোমার এটা যেটা খালি বডিটা আর কি। আচ্ছা আচ্ছা, এটা খালি বডিটা এই যে আমরা দেখাই খালি বডি আমাদের এখানে আছে। এই যে দেখেন বস্তার মধ্যে কিন্তু প্রচুর আইটেম আছে। এভাবে বস্তা ভরে চলে যায়, এগুলা সব বস্তা ভরে উত্তরবঙ্গে। কেউ যদি আপনার থেকে নেয় অর্ডার করে কমপ্লিট মাল এইভাবে কিন্তু পাঠায় দেন নাকি কার্টুন করে পাঠায়? না না, এইভাবে আমরা কার্টুনে বস্তা নিলে খরচ কম হয়। আপনারা যারা মালটা ক্রয় করবেন বা যারা মালটা কিনবেন, ভালো মাল কিনেন, এক নম্বর মাল কিনেন, কোয়ালিটিফুল মাল কিনেন, ভালো তারের ভালো মাল ইউজ করেন, ভালো তারের ভালো মালটা দিয়ে আপনারা মাল তৈরি করে বিক্রি করেন। হ্যাঁ, এখানে হিটার জগটা তৈরি হইতেছে, এখানে একটা কোয়ালিটিফুল হিটার জগ। আচ্ছা, আমাদের কাছে নতুন মডেলের এই যে গুণগত মান কোয়ালিটি সম্পূর্ণ মাল। এটা ফিটিংস হইছে এবং এটার ভিতরে তোমার একটা সেফটি আছে। আচ্ছা, এই যে সেফটিটা দেখা যাইতেছে, এই সেফটিটা আছে, এই যে সেফটিটা, এই সেফটিটা তোমার যেমন এসএস এর যে স্টিলটা আছে ওটা রাইখা রাখবে সেফটিটা। হ্যাঁ, জগের মতো রাউন্ড, এটা তোমার একটা মডেল আছে। তবে মডেল দেখলে তো হবে না, ভিতরের কোয়ালিটি যে তারটা আছে তারটা দেখতে হবে, আর ভিতরে পাতিটা এসএস দেখতে হবে। বুঝছো, অনেক লো কোয়ালিটির মাল আছে, 2 নম্বর কোম্পানির মালটাল আছে। কিন্তু আমাদের কোম্পানি যে মালটা আমরা দীর্ঘ ব্যাপক বছর মানে অনেক দিন যাবত আমরা এটা তৈরি করি, আমাদের মালের একটা রেসপন্স আছে, একটা সুনাম আছে। পানিও খাওয়া যাবে, মানে কোন পানি? আচ্ছা, এই মালটাই কি এই যে এটা না? হ্যাঁ, তৈরি হতেছে এটা। এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু পানি, শুধু পানির জন্য পানিও খাওয়া যাবে। আচ্ছা, এবং মনে করো তোমার হিটারের জন্য প্রযোজ্য আমার আছে বেশ কোয়ালিটি। তোমার এটাও কিন্তু অনেক সুন্দর একটা ইয়া আছে, তোমার তারটাই যে খুব কোয়ালিটিফুল তার। তারটা কিন্তু খুবই ভালো দেখেন। হ্যাঁ, তার তোমার একটা ব্যাপার হলো তোমার আমি বলি বন্ধু, এই হিটার যে কোনো হিটার, মানে শুধু এটা না, যে কোনো হিটারের মেনই কিন্তু তোমার তার হলো মানে এই অজুর জন্য খুবই কোয়ালিটিফুল মাল। এটা অজু, যেমন অজু করার জন্য, চা গরম করার জন্য, দুধ গরম করার জন্য, ডিম সিদ্ধ করার জন্য, এরপর তোমার হইলো এই আলু সিদ্ধ করার জন্য। ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। যারা চাচ্ছেন যে হিটার জগ, শীতের হিটার জগ সরাসরি প্রস্তুত কারক থেকে পাইকারি কিনে ব্যবসা করবেন, বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে আপনারা এই হিটার জগগুলো নিতে পারবেন। এখান থেকে নিয়ে আপনারা মার্কেটিং করে ব্যবসাটা শুরু করতে পারবেন। আজকে আমি চলে আসলাম আপনাদের পছন্দের এবং বিশ্বস্ত মানুষ মারুফ ভাই। মারুফ ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মারুফ ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছি আপনার লোকজন মাশাআল্লাহ কাজ করতেছে, অনেক অনেক ডিজাইন, অনেক অনেক মডেল হিটার জগ। আপনার এখানে কি সব হিটার জগ পাওয়া যায়? হ্যাঁ, আমার এখানে সব হিটার জগ পাওয়া যায়। এটা হলো শীতের সিজন। শীতের সিজনে? হ্যাঁ, শীতের সিজন। গরমে আসলে তো অন্য কালেকশন আছে। হ্যাঁ, গরম আসলে অন্য কালেকশন আছে, সেটা হলো আমাদের ফ্যান আপডেটের পরে। আচ্ছা, সেটা হলো পরে। আমাদের যে শীতের যে সিজনটা আছে, এই শীতের সিজনে আমরা যে গরম পানির যে বিষয়টা আছে, আমরা দোস্ত এটা নিয়ে আলোচনা করি। আচ্ছা, এখানে কি করতেছে? এখানে হিটার জগটা তৈরি হইতেছে, এখানে একটা কোয়ালিটিফুল হিটার জগ। আচ্ছা, আমাদের আমাদের কাছে নতুন মডেলের এই যে গুণগত মান কোয়ালিটি সম্পূর্ণ মাল। আচ্ছা, হ্যাঁ, এটার ভিতরে এই এসএস এর পাত্তি, এটা এসএস পাত্তি মানে স্টিল নষ্ট জং পড়ার কোনো মরিচা ধরার কোনো চান্স নেই। না না, কোনো চান্স নাই। তবে একটা বিষয় হলো কোয়ালিটিফুল মাল। হ্যাঁ, কতগুলো মডেল হবে ভাই আপনার কাছে? এই তোমার বন্ধু আমি দেখাচ্ছি তোমাকে। এই যে মালটা ফিটিংস হইছে, আচ্ছা, এই যে মালটা ফিটিংস হইছে, এই যে মালটা তৈরি করতেছে, আচ্ছা, এটা ফিটিংস হইছে এবং এটার ভিতরে তোমার একটা সেফটি আছে। আচ্ছা, এই যে সেফটিটা দেখা যাইতেছে, এই সেফটিটা আছে, এই যে সেফটিটা, এই সেফটিটা তোমার যেমন এসএস এর যে স্টিলটা আছে ওটা রাইখা রাখবে সেফটিটা। এবং কোয়ালিটিফুল মাল, এই তোমার গুণগত মান। এবং তোমার একটা বিষয় হলো হিটার জগটা তোমার এই শীতকালীনের জন্য খুবই প্রয়োজন। আর এই শীতের জন্য দরকারি একটা পণ্য, খুবই উত্তরবঙ্গের জন্য এটা খুবই প্রয়োজন, একটা প্রয়োজনীয় আইটেম। এই হিটার জগটা মূলত উত্তরবঙ্গে সবচেয়ে বেশি চলে, ব্যাপক চাহিদা। ওনাদের ওখানে চাহিদাটা বেশি। আমাদের বাংলাদেশের উত্তরবঙ্গে তো সবচেয়ে বেশি শীত, মানে মাইনাস ডিগ্রিতে জায়গা। হ্যাঁ হ্যাঁ, এই জন্য এটা দরকার। এই জন্য মুরব্বীদের জন্য দরকার, বয়স্কদের জন্য দরকার, এবং তোমার ইয়ংদের জন্য দরকার, বাচ্চাদের জন্য দরকার। আচ্ছা, এই যে এই সাদা যেটা, এটা হইছে এটা না, কমপ্লিট হইছে? হ্যাঁ, এটা হইছে। এটা আমাদের একটা মডেল। এটা কিন্তু একটা মডেল, চ্যাপ্টার উইনার মডেল। হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল মাল। এই একটা মডেল আছে। এরপর আমাদের কাছে আছে এই আরেকটা মডেল। এই যে একটা মডেল আছে আমাদের, একদম জগের মতো রাউন্ড। হ্যাঁ, জগের মতো রাউন্ড। এটা তোমার একটা মডেল আছে। তবে মডেল দেখলে তো হবে না, ভিতরের কোয়ালিটি যে তারটা আছে তারটা দেখতে হবে, আর ভিতরে পাতিটা এসএস দেখতে হবে। বুঝছো, অনেক লো কোয়ালিটির মাল আছে, 2 নম্বর কোম্পানির মালটাল আছে। কিন্তু আমাদের কোম্পানি যে মালটা আমরা দীর্ঘ ব্যাপক বছর মানে অনেক দিন যাবত আমরা এটা তৈরি করি, আমাদের মালের একটা রেসপন্স আছে, একটা সুনাম আছে সবার কাছে। বুঝছো, মানে যে একবার নেবে সেটার ফিডব্যাক ভালো, সেটার কোয়ালিটি ভালো, এটা বলতে হবে। হ্যাঁ, তবে এটা হলো কি জানো, তোমার ফুড গ্রেড পাউডার। হ্যাঁ, পাউডারটা ফুড গ্রেড এবং এই পাউডারটা খুবই কোয়ালিটিফুল মাল। মানে এটাতে পানি গরম করে খেলে কোনো রকমের কোনো সমস্যা হবে না? না, ফুড গ্রেড, অর্থাৎ এটার মধ্যে পানি গরম করে খেলে কোনো রকম অসুবিধা হবে না, কোনো প্রবলেম নেই। আর এটা হলো যে রিস্ক মুক্ত মোটামুটি। হ্যাঁ, রিস্ক মুক্ত। এবং তারটা আছে না, কেবলটা, হ্যাঁ, কেবলটা হলো তোমার হলো 40-70 কেবল, মানে ভিতরে মোটা গ্যাস এবং তোমার মানে টিকসই মজবুত। কথা বলছো, একটা মানুষ যেন মাল কিনলে না ঠকবে না। কতগুলো মডেল আছে বর্তমানে আপনার? তোমার এখানে 8-9টা মডেল আছে। একটা মডেল তোমার আমি বলি দোস্ত, এই একটা মডেল আছে।
হ্যাঁ এই একটা মডেল আছে দুইটা সাদার মধ্যে রাউন্ড হবে হ্যাঁ হ্যাঁ তবে আরেকটা বিষয় আছে সবাই তো আর ভালো কোয়ালিটির মাল নেয় না তো এই কোয়ালিটিগুলো আছে মানে স্ট্যান্ডার্ড এগুলো ভালো কোয়ালিটি আছে যারা ভালো চায় আর যেগুলো লো কোয়ালিটি আছে যেমন অনেকে বেশিরভাগই লো কোয়ালিটি চায় এগুলো হলো লো কোয়ালিটি বুদ্ধ এগুলো হলো একটু লো কোয়ালিটি হ্যাঁ হ্যাঁ এগুলো সব মারুফ ভাই আপনার এখানে মূলত একদম লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি সবই আছে সব আছে যে যেই দামেরটা নিতে চায় ওইটাই নিতে পারবে ওইটাই আছে এরপর বন্ধু আরেকটা আছে তোমার এই যে এটা আচ্ছা এটা আমাদের নতুন একটা প্রোডাক্ট অবিকল একদম জগ হ্যাঁ অবিকল এটা কি আবার একটা বিষয় আছে এটা ভিতরে কিন্তু তোমার পানিও খাওয়া যাবে মানে কোন পানি আচ্ছা এই মালটাই কি এই যে এটা না হ্যাঁ তৈরি হতেছে এটা কিন্তু তৈরি হইতেছে হ্যাঁ এটা কিন্তু পানি শুধু পানির জন্য পানিও খাওয়া যাবে আচ্ছা এবং মনে করো তোমার হিটারের জন্য প্রযোজ্য হিটারের জন্য প্রযোজ্য হিটারের জন্য কিন্তু এখন কেবলটা লাগানো হয় না না কেবলটা লাগানো হয় না হিটারের জন্য প্রযোজ্য তবে এটা বিষয় এটা হিটারটা লাগাইলে এটা ভিতরে একটা সেফটি আছে সেটা হলো এই গোল সেফটিটা এই গোল সেফটি হ্যাঁ এটা সেফটিটা থাকবে মানে যেটার জন্য যেই সেফটিটা যায় সেটা লাগায় দেয় এটা নিরাপদ ঠিক আছে পানি গরম করার সময় কোনো রকম কোনো প্রবলেম হবে না না কোনো প্রবলেম হবে না আরেকটা ব্যাপার হলো তোমার এটা হলো মানে এই অজুর জন্য খুবই কোয়ালিটিফুল মাল এটা অজু যেমন অজু করার জন্য চা গরম করার জন্য দুধ গরম করার জন্য ডিম সিদ্ধ করার জন্য এরপর তোমার হইলো এই আলু সিদ্ধ করার জন্য শীতকালে এটা হয় না যেমন একটা চা দরকার গরম দিলাম ঢেলে দিলাম হ্যাঁ তারপর দেখা গেলো ডিম সিদ্ধ করলাম গ্যাসের চুলা থেকে এটা নিরাপদ দেখা গেল দিলাম হয়ে গেল জ্বালানো বা বাইরে যে চুলায় গ্রামের বাড়িতে তো চুলা থাকে আগুন ধরানো একটা প্যারা সেইটা থেকে বাঁচতে হলে আপনাদের এটা কিন্তু ঘরে ঘরে প্রয়োজন হ্যাঁ হ্যাঁ এটা ঘরে ঘরে প্রয়োজন তবে একটা ব্যাপার হলো বন্ধু এইটা এই জন্য আর কি এটা মোটামুটি এটা স্ট্যান্ডার্ড বেস্ট একটা স্ট্যান্ডার্ড বেস্ট এটার মধ্যে অনেকগুলো কালেকশন আছে অনেকগুলো কালেকশন আছে সাথে তো এখানে দেখেন পর্যাপ্ত পরিমাণ কিন্তু এই মডেলটা আছে না এই মডেলটা কিন্তু এখানে তৈরি হইতেছে দেখেন অনেক কালেকশন কিন্তু রয়েছে আচ্ছা তারপরে এরপর দোস এই যে যেটা তোমার নরমালের কথা বললাম আমরা যেটা বললাম যে আমাদের কাছে কম দামি আপডেট আছে লো কোয়ালিটি হ্যাঁ লো কোয়ালিটি এটা কম দামি আপডেট আচ্ছা এরপর তোমার এই যে লালটা আছে কম দামি আপডেট লো কোয়ালিটি মাল ঠিক আছে এখন যদি কোয়ালিটিফুল মাল যেটা চাইবা সেটা ভালো গুণগত মান যেটা কোয়ালিটিফুল যেটা বিক্রির জন্য প্রযোজ্য এবং ভালো কোয়ালিটি যেটা একটা কাস্টমার গ্রাহক নিলে ঠকবে না কথা বলছো সেটা হলো এই মালটা আছে এরপর তোমার এই একটা মালের মডেল আছে ফুড গ্রেড পাউডারের এরপর তোমার এই একটা চ্যাপটা আছে এই যে চ্যাপটা এই মালটা হ্যাঁ এগুলো একটা সেফটি আছে বন্ধু আচ্ছা মারুফ ভাই আপনি তো দাম বলতেছেন না ভাই এখন কি আমরা সরাসরি প্রস্তুতকারকের কাছে আসার কারণে দাম বলতেছেন না এই সবাই জেনে যাবে এটা রহস্যটা কি আছে দোস্ত দামটা কেন বলতেছি না এটা হলো এক নম্বর হলো পাইকারি একটা স্থান ঠিক আছে এখান থেকে মালটা মানে আপনি বলেন যে মূল পাইকার হ্যাঁ পাইকার এখান থেকে 64 জেলায় যাবে আচ্ছা ওরা আবার নিয়ে পাইকারি বিক্রি করবে খুচরা বিক্রি করবে জি জি এইজন্য দাম বলা নিষেধ হ্যাঁ হ্যাঁ দামটা বলা যাবে না কারণ কেন তোমার দামটা বলে তো ক্ষতি ব্যবসায়িক ক্ষতি দাম বলা যাবে না এটা হলো অনেকেই ভাবতে পারে যে মারুফ ভাই আসলে দাম বলতেছেন আমি একটু বলে দেই যারা নিতে চাইবে তারা আপনার স্ক্রিনে যে নাম্বার আছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে তাহলে কোয়ান্টিটি অনুযায়ী আপনি দামটা বলবেন কোয়ান্টিটি এটা তোমার শুধু একমাত্র পাইকারি কাস্টমারের জন্য খুচরা না পাইকারি খুচরা না না কোনো খুচরা পার্টিদের জন্য খুচরা পার্টি যারা আছেন অবশ্যই তাদেরকে ইজ্জত সম্মান করি তারা আমার স্নেহর শ্রদ্ধেয় ভাই আপনারা পাইকারি যারা বিক্রি করে ডিস্ট্রিক্ট লেভেলে তাদের কাছ থেকে নেন আপনি প্রোডাক্টটা নেন ভালো তার দেখে নেন ভালো কোয়ালিটি ফুল দেখে নেন সেফটি দেখে নেন হ্যাঁ সর্বসাইড দেখে নেন ভালো জিনিস নেন শুধু জেলা শহর এবং বিভাগীয় শহরে যারা আছেন তারা আপনার থেকে পাইকারি নিয়ে আবার তারা পাইকারি বিক্রি করবে প্লাস ওখান থেকে আবার রিটেল হবে হ্যাঁ হ্যাঁ আর আরেকটা ব্যাপার আছে যেমন আমাদের এই কোয়ালিটি ফুল মালের ভিতরে অনেক অসাধু ব্যবসায়ী আছে 2 নম্বর তার দিয়া যেমন 2 নম্বর তার 2 নম্বর পাত্তি 2 নম্বর সবকিছু লাগায়া ঠিক আছে বন্ধু এগুলা তোমার কোয়ালিটি লো কোয়ালিটির মাল যেগুলো আছে সেগুলো বিক্রি করে তারের বিশেষত্বটা আমরা তারের বিষয়টা হলো তোমার যেটা তার আছে আমাদের কাছে এটা হলো তোমার এটা 40 তো আমার কাছে তার আছে আমাদের কাছে 40 আমরা একটু আসলে একদম খুব কাছ থেকে দেখাই দিই একদম গ্যাসটা দেখেন আসলে খুবই কোয়ালিটিফুল না মানে এটা যদি আমি আগুনও ধরাই তাও কিন্তু পুরবে না না অনেকগুলো দেখা যায় যে সুতার মতো হয়ে যায় বা কাপড় খুলে এই ক্ষেত্রে আমি বলি এই ক্ষেত্রে যেমন যারা অসাধু ব্যবসায়ী 2 নম্বরের ব্যবসা যারা করে মানে আপনি 1 নম্বর নিলে 1 নম্বর নেন 1 নম্বর কোম্পানির মাল নিলে 1 নম্বর কোম্পানির মাল নেন আর আপনি কোয়ালিটি দেখে মাল নিয়েন আবার যেহেতু মাল বাজারে বিভিন্ন কোয়ালিটি থাকবে অনেকে এই সমস্ত ভালো কোয়ালিটি মালের ভিতরে বা এত সুন্দর মালের ভিতরে অনেক সময় দেখা গেল 2 নম্বর তার ঠাত দিয়ে বকচকর দিয়ে মানে যারা নেবেন তারা একটু যাচাই করবেন সরাসরি আসতে পারলে আসবেন আর যদি ভিডিও কলে দেখে কোয়ালিটিফুল নিতে হয় বা বিশ্বস্ত মনে হয় আপনারা প্রথমবার নিয়ে ট্রাই করেন যারা প্রথমবার নিছেন আর অনেক আগে যারা ব্যবসা আপনার সাথে করছে তারা ইনশাআল্লাহ অনায়াসে নিতে পারবে এই একটা মাল আছে কোয়ালিটিফুল রিজনেবল আইটেম রেটের ভিতরে বুঝছো এটা একদম বেস্ট কোয়ালিটি মাল একটা আছে তো ঠিক আছে একটা মাল আছে বেস্ট কোয়ালিটি তোমার এটাও কিন্তু অনেক সুন্দর একটা ইয়া আছে তোমার তারটাই যে খুব কোয়ালিটিফুল তারটা কিন্তু খুবই ভালো দেখেন তার তোমার একটা ব্যাপার হলো তোমার আমি বলি বন্ধু এই হিটার যে কোনো হিটার মানে শুধু এটা না যে কোনো হিটারের মেনই কিন্তু তোমার তার এই তোমার তার ভালো কোয়ালিটি ভালো তারটা যত ভালো দিবে এই মালের প্রোডাক্টটা বেশি টিকবে টিকসই মজবুত আর কি বেশি হবে তোমার
তোমার ঝুঁকিমুক্ত। আচ্ছা, যেহেতু আসলে এটা আসলে কারেন্টের ব্যাপারের জন্য তারটা ভালো দেওয়া, তারটা ভালো দিতে হবে। তারটা ভালো দিলে মালটা যে গ্রাহক কিনবে পাইকারি কাছ থেকে ওনারা ইউজ করে মজা পাবে। আচ্ছা মারুফ ভাই, আপনি তো দাম বলতেছেন না, সেক্ষেত্রে ইনশাল্লাহ একদম বাজার চ্যালেঞ্জ রেটে পাবে তো নাকি? যেভাবে সরাসরি প্রস্তুতকারক থেকে নিবে ইনশাআল্লাহ তোমাকে তো সারা বাংলাদেশে চ্যালেঞ্জ রেট। একটা বিষয় হলো মানে কারো ক্ষতি করা যাবে না, ঠিক আছে? সেল কম হোক ইনশাআল্লাহ, আশা করি আল্লাহ ফায়সালা আসমান থেকে হবে ইনশাআল্লাহ। এরপর আমরা এখানে প্রোডাকশনটা দেখছো তো ইনশাআল্লাহ, এটা হলো প্রোডাকশন রুম, এখান থেকে প্রোডাকশনে মাল বিক্রি হয়। তবে ফিটিংসটা যেটা, হ্যাঁ, আর ফিটিংস ছাড়া আমাদের কাছে আরো আছে। যদি ডিস্ট্রিক্ট লেভেলে কেউ যদি পাইকারি বডি আজকেডি কিনতে চায়, আচ্ছা, কোয়ান্টিটি, তাদের জন্য এই যে আমাদের এখানে মাল আছে। দেখেন মাশাআল্লাহ, এখানে ভাই সব বডি, শুধু বডিটা। আচ্ছা মারুফ ভাই, কেউ যদি শুধু আপনার এসকেডি কিনতে চায়, অর্থাৎ তারা নিয়ে এটা প্রোডাকশন করবে বা তারা নিয়ে এটা কমপ্লিট করবে, সেক্ষেত্রে করতে পারবে। এখন একটা বিষয় আছে, আমি বলি, যেমন এসকেডি যারা কিনবে, যে এই মালটার এসকেডি যারা কিনবে, তারা অনেক সময় অনেকে 100-200 পিসের জন্য বলে, বুঝছো বন্ধু? আচ্ছা আচ্ছা, মানে এরা আসলে ফিটিং করতে পারবে না, আবেগে বলে। হ্যাঁ, আবেগে বলে যে ভাই আমি ফিটিং করতে পারবো, আমার 100 পিস দেন, 200 পিস দেন। আসলে ক্ষেত্রটা এটা না। যেমন যারা এই হিটার জগটা ডিস্ট্রিক্ট লেভেলে কিন্তু অনেকে এটা প্রোডাকশন করতেছে, পাইকারি প্রোডাকশন করতেছে এবং পাইকারি বিক্রি করতেছে যারা, এটা অনেক আগে থেকে যারা করে, ওনাদের একটা অভ্যাস আছে, মানে ওনাদের মাল ফিটিংস বা কোয়ালিটির দিকে সর্বসাইড দিকে একটা খেয়াল আছে। যেমন ওরা কোয়ান্টিটি একটা মাল নেয় 500, 600 বা 1000 পিস, মানে ওনাদের জন্য আর কি। মানে তাহলে কেউ যদি শুধু এসকেডি নিতে চায়, তারা নিয়ে ফিটিং করতে কত পিস নিতে পারবে? কোয়ান্টিটি বলতে কেমন? 5 থেকে 600 পিস কোয়ান্টিটি, 5 থেকে 600 পিস। এই যে এখানেও কিন্তু দেখেন পর্যাপ্ত পরিমাণ কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট আছে, এবং এক একটা আইটেমের মানে আমার 7 থেকে 8টা আইটেম আছে। যদি কেউ তোমার 300 পিস করে এক একটা আইটেমের চায়, তাও দেওয়া যাবে, ঠিক আছে? এগুলো 6 থেকে 7টা আইটেম আছে। হ্যাঁ, 6 থেকে 7টা আইটেম আছে। এবং তোমার 800 গোডাউনে দেখাইতেছি এসকেডি গুলা। আচ্ছা, সরাসরি কিন্তু আমরা ভাইয়ের টোটাল মানে বড় গোডাউনে কিন্তু আমরা চলে আসলাম। আচ্ছা ভাই, এটা হচ্ছে আপনার বড় গোডাউন। হ্যাঁ, এখান থেকে আর কি তোমার এটা যেটা খালি বডিটা আর কি। আচ্ছা, এটা খালি বডিটা, এই যে আমরা দেখাই দিচ্ছি আমাদের এখানে আছে। এই যে দেখেন বস্তার মধ্যে কিন্তু প্রচুর আইটেম আছে। এভাবে বস্তা ভরে চলে যায়, এগুলা সব বস্তা ভরে। কেউ যদি আপনার থেকে নেয়, অর্ডার করে কমপ্লিট মাল, এইভাবে কিন্তু পাঠিয়ে দেন নাকি কার্টুন করে পাঠান? না, এইভাবে আমরা কার্টুনে বস্তা নিলে খরচ কম হয়, খরচটা কম হয়। আর এইভাবে কার্টুনটা বস্তা নিলে কি মালামাল কি সেভে যায়? এবং বস্তা নিলে অনেক সময় বড় পার্টি ভালো হইলে বা দেখা গেলো অনেক সময় ক্ষতিগ্রস্ত হইলে আমরা এটা দেখি, ক্ষতিগ্রস্ত হলে আমরা দেখা গেলো মালমূল ভাঙ্গে, অনেক সময় এটা আমাদের কাছ থেকে চেঞ্জ পাবে। ভাই, কেউ যদি বড় কোয়ান্টিটি, বিগ কোয়ান্টিটি আপনার থেকে পাইকারি নিতে চায়, এভাবে বস্তা করে দিবেন। আর যারা ছোটখাটো বিজনেসম্যান আছে, তারা এইভাবে কার্টুন করে মাস্টার কার্টুনে নিতে পারবে। হ্যাঁ, আবার কথা আছে, যদি কেউ বস্তায় নেয় নিতে পারে, যদি কেউ কার্টুনে নেয় সেও নিতে পারবে। দুটোটাই অপশন আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু কার্টুনে নিয়ে বস্তা নিলে একটা সুবিধা কি, তোমার খরচ কম হয়, ট্রান্সপোর্টের খরচটা কম হয়। আর কার্টুনে 10 কার্টুনের মাল চলে গেল। আর কার্টুনে নিলে খরচটা ব্যাপক হয়, মানে সবাই দেখে যে কার্টুন গুনবে, আর এখানে বস্তায় নিলে পুরো একটা ডোপে চলে গেল, ঠিক আছে? এই একটা সুবিধা। এরপর যদি কেউ কারণ আপডেট নিতে চায়, এটা নিতে পারবে, সমস্যা নেই। যে আমাদের যে মালগুলো আছে, যে ব্যবসায়ীদের উদ্দেশ্যে আমার একটা কথা বলাই, যেমন আপনারা যারা মালটা ক্রয় করবেন বা যারা মালটা কিনবেন, ভালো মাল কিনেন, 1 নম্বর মাল কিনেন, কোয়ালিটিফুল মাল কিনেন, ভালো তারের ভালো মাল ইউজ করেন, ভালো তারের ভালো মালটা দিয়ে আপনারা মাল তৈরি করে বিক্রি করেন। হ্যাঁ, আর সবাইকে একটা বিষয়, যে সমস্ত ব্যবসায়ীদের একটা বিষয় বলে, 2 নম্বর থেকে সাবধান। সবাই আমরা 1 নম্বর করি, ভালো জিনিস মানুষকে উপহার দিই। আজকে এই পর্যন্তই ছিল। যদি আবার কোনো আমাদের নতুন আপডেট আসে, ইনশাল্লাহ আবার দেখা হবে। তবে সামনে দেখা হবে ইনশাল্লাহ ফ্যান নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।